মানুষ ভিতরে ভিতরে খুব একা। দৈনন্দিন জীবনে ভিড়ে ঠেসে ঠেসে ঘামে ভেজা শরীরে শরীর ঘেঁষে মানুষ কাজ করে। কাজের খোঁজে ঘুরে মোড়ে রাস্তায়, গাছগাছালির ছায়া খুঁজে জিরোতে চায় ক্লান্ত মানুষ। নদী নালা খাল বিলের ধার দিয়ে কোনো এক মানুষের আতর্কিত ধাক্কায় জলে ডুবে গিয়ে খড়কুটো আঁকড়ে ধরার কায়দা আরেক ডুবন্ত মানুষের কাছে শেখা। বেঁচে থাকার লড়াইয়ে যে যার মতো করে একা। প্রতিটা মানুষ কি ভিতরে ভিতরে খুব একা? আকাশ অনায়াসে মিশেছে সমুদ্রে, যেখানে সাতরে রঙে বুকে আঁকড়ে রামধনু ওঠে, সেখানে নিখুঁতভাবে আঁকা অপূর্ব এক দিগন্ত রেখা। মানুষ বেড়াতে গিয়ে নিশ্চিন্তে পাহাড়ে চড়ে আচমকা সব কিছু হারিয়ে খেয়াল করে। কিছু নিঃসঙ্গ হতাশ মানুষের ঘৃণায় আগুনে পুড়ে কিছু মানুষ একেবারে একা। উভয় পক্ষের মানুষকে ভিতরে ভিতরে খুবই একা। মানুষ শরীরে শরীরে সম্পর্ক গড়ে একসাথে বেঁধে বেঁধে থাকে। নিজস্ব যন্ত্রণা পছন্দসই রঙিন চকচকে মুখোশে থাকে, ঢেকে রাখে অবাঞ্ছিত ব্যথা। প্রাণপণে সামনে রাখে মনের গোপনে যত কথা। প্রসাধনের মুখোশের আড়ালে হাসি মুখ, সাদামাটা মন, বেচারা খুব একা। ঝলমলে মানুষেরা বোধহয় ভিতরে ভিতরে বড় একা। লড়াই কাল্পনিক, লড়াইয়ের দাবি প্রাসঙ্গিক, ভাবনার কাঠামোর দুর্ভাবনা আবির্ভূত হয়। কুড়ে কুড়ে খায় প্রতিবেশীর সঙ্গে ঝগড়ার ভয়। উৎসবের মৌতাতে ছুটির আমেজে যেন নিরুপায় নিঃসঙ্গ হয়ে থাকা বহু মানুষ আলোর রোশনায়, আনন্দে, ভিড়ভাট্টায় দুঃখের মতো একা। আমোদে মানুষগুলো ভিতরে ভিতরে বেশ একা। নিতান্ত ব্যক্তিগত হালখাতা খুলে একাকী মস্তিষ্ক সব ভুলে শহর ঘুমিয়ে পড়লে অঘরে রোজ রাতে সরু গলির মোড়ে কিছু মানুষ রাতভর জেগে থাকে, চাওয়া পাওয়ার হিসেব রাখে। ল্যাম্পপোস্টের আলোর মতো একা। প্রতিটা মানুষ কি ভিতরে ভিতরে সত্যিই একা? নির্বুদ্ধিতার নির্মমতার কখন যে ভেসে গেছে জনবহুল দেশটা। ভিড়ের মধ্যে বিচ্ছিরি দ্বীপের মতো মাথা তুলে সংযোগের মাধ্যম খোঁজার চেষ্টায় কেউ মন দিয়ে দেখে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। অন্ধ সেজে থাকা মানুষ ভিতরে ভিতরে সাংঘাতিক একা। আকাশ ছোঁয়া লালসা লালন করে দিনের আলোয় রাতের অন্ধকারে ক্ষণস্থায়ী মানুষকে আছড়ে কামড়ে জাপটে ধরে দুহাতে, নইলে জোয়ারের জলের মতো বয়ে যাবে অন্যের হাতে। সময়কে বেঁধে রাখা যায় না, বা সুসময়ে চলে যায় একা একা। প্রতিটা মানুষের অন্তরে বাজছে ঈশ্বরের, তিনি নিঃসঙ্গ, তিনি বরাবরই একা। মানুষ ভিতরে ভিতরে বড় একা। লেখাটি লিখেছেন নিবেদিতা মুখোপাধ্যায়, পাঠে আমি শ্রাবণী দাস।